বিমানের রং সাদা হয় কেন? সাধারণভাবে এমন প্রশ্ন মাথায় আসে না, কারণ বিষয়টি নিয়ে কখনো চিন্তা করাই হয়নি। কিন্তু একটু ভাবলেই দেখবেন বিষয়টি সত্যি ব্যতিক্রম আছে। অধিকাংশ বিমানের রঙই সাদা। বিমানের রং সাদা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, ভাবলে অবাক লাগবে। কিন্তু বিমানের রং সাদা করার সঙ্গে গরমকালে সাদা কাপড় পরার একটা যোগসূত্র রয়েছে। আসলে সাদা রং তাপকে শোষণ করে না, প্রতিফলিত করে দেয়। ফলে সাদা কাপড় পরলে যেমন গরম কম লাগে, ঠিক তেমনই সাদা রঙের বিমানেও সহজে গরম হয় না। তাছাড়া বিমানের রং সাদা হওয়ার ফলে বিমানের কোথাও ফুটো হলে বা ফাটল সৃষ্টি হলে তা সহজেই খুঁজে পাওয়া যায়। বিমান হারিয়ে গেলে খুঁজে বের করতেও সাহায্য করে এই সাদা রং। তাছাড়া রাতের বেলাতেও সাদা রঙের জন্য সহজেই চোখে পড়ে বিমানকে। এছাড়া আরও একটি কারণ আছে, সেটা একেবারেই অর্থনৈতিক। আসলে বিমানের রং সাদা করতে যা খরচ, সেটা অন্য রঙের তুলনায় অনেক কম। এমনিতেই খুব বড় আকারের বিমান রং করার খরচ বিপুল, তাই সাদা রং করলে সেই বিশাল বাজেটকে অনেকটাই ম্যানেজ করা যায়। গাইস, ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এমনই সব ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।